এই হচ্ছে হাইপারএক্সের মেকানিক্যাল গেমিং কিবোর্ড। আজকে এই কিবোর্ডটি আমি আপনাদের সঙ্গে নিয়ে আনবক্স করব এবং এর প্রাইস জানাবো আপনাদেরকে। এবং আপনারা যারা গেম খেলতে পছন্দ করেন মেকানিক্যাল কিবোর্ড দিয়ে, সেই ক্ষেত্রে এই কিবোর্ডটি কেমন হবে সেটা আমি আপনাদেরকে জানাবো। এবং এই কিবোর্ডটি অ্যাকচুয়ালি দেখতে কিছুটা ছোট, নাম্বার সাইডগুলো যেহেতু নেই, সেই ক্ষেত্রে এই কিবোর্ডটা দেখতেও কিছুটা ছোট, পোর্টেবল। এবং এই কিবোর্ডটি আপনারা যখন ইউজ করবেন তখন আপনারা ফিল করতে পারবেন আসল গেমিংয়ের যে মজা, সেটা আপনারা এই মেকানিক্যাল গেমিং কিবোর্ড আপনাদেরকে রিয়েল এক্সপিরিয়েন্স দিবে গেমিংয়ের। যেহেতু এই কিবোর্ডটি মেকানিক্যাল গেমিং কিবোর্ড, সেই ক্ষেত্রে এর প্রাইস পড়বে প্রায় 9,000 টাকা। বাট আপনারা অনেক কম দামে, মানে 9,000 থেকে কিছুটা কমে এই কিবোর্ডটি নিতে পারবেন। সো ওনাদের শপের লিঙ্কটা আমি আপনাদেরকে দিয়ে দিব। এটা হচ্ছে অ্যাকোয়াবিট। এই শপটি হচ্ছে চট্টগ্রামে। আপনারা চাইলে এই ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন, অথবা ওনাদের ফেসবুক পেজে গিয়েও ওনাদের মেসেঞ্জারে আপনারা অর্ডার করতে পারেন। কম টাকায় কেনা নিতে চায় তো আপনাদের সুবিধার জন্য আমি ওনাদের শপের যে লিঙ্ক আছে সেটা আমার এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো। তবে এই ভিডিওটা অ্যাকচুয়ালি কোনো ধরনের স্পন্সর ভিডিও না, এই শপ থেকেও স্পন্সর করা ভিডিও না, এবং হাইপারএক্স থেকেও স্পন্সর করা ভিডিও না। জাস্ট ওনাদের কাছ থেকে আমি কমে পেয়েছি, ওনারা রিকোয়েস্ট করলেন যে আপনি যেহেতু কমে পেয়েছেন কিছুটা, যদি সম্ভব হয় আপনি যদি রিভিউ দেন সেই ক্ষেত্রে আমাদেরকে একটু রিকমেন্ড করে দিবেন। তো সেই জন্য আমি ওনাদেরকে রিকমেন্ড করছি। তো দেরি না করে চলুন এটা আপনাদের সঙ্গে নিয়ে আনবক্স করছি। আমি মানসারুল ইসলাম পাভেল, আপনারা দেখছেন ম্যাক্স টিউব। লেটস গেট ইনটু দ্য বক্স। এই হচ্ছে আমাদের হাইপারএক্সের মেকানিক্যাল গেমিং কিবোর্ড, এবং বক্সের প্রথমে আপনারা কিছু লেখা দেখতে পাচ্ছেন যে হাইপারএক্স অ্যালয় অরিজিনস কোর। আপনারা এই কিবোর্ডটি ইউজ করতে পারবেন পিসি, PS4 এবং এক্সবক্স ওয়ানে। এ হচ্ছে হাইপারএক্সের লোগো, এবং আমাদের আজকের এই কিবোর্ডটি হচ্ছে হাইপারএক্স রেড লিনিয়ার কি। চলুন আমরা পেছনের অংশটা দেখে নিই। পেছনে অনেক ইনফরমেশন আপনারা পাচ্ছেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে 1 2 3 4 দিয়ে ছবি সহ অনেকগুলো ইনফরমেশন দেওয়া রয়েছে। মেকানিক্যাল কিবোর্ডের 3 ধরনের কি থাকে, একটি হচ্ছে লিনিয়ার, আরেকটি হচ্ছে ট্যাকটাইল, আরেকটি হচ্ছে ক্লিকি। আমাদের এই কিবোর্ডটি হচ্ছে লিনিয়ার। চলুন আমরা বক্সটি খুলে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই বক্সের ভেতরে আমরা কিবোর্ডের সঙ্গে কি কি পাচ্ছি। এই হচ্ছে আমাদের কিবোর্ড, অ্যান্ড সাথে আমরা পাচ্ছি হচ্ছে ম্যানুয়াল গাইড, হচ্ছে কিছু ইনফরমেশন, এবং একটি কার্ড রয়েছে ভেতরে। এই হচ্ছে আমাদের কিবোর্ড, এবং কিবোর্ডের সাথে আমরা একটি কেবল পাচ্ছি। আপনারা পাচ্ছেন টাইপ সি USB কেবল। এই হচ্ছে আমাদের কিবোর্ড, এবং পুরো বডি হচ্ছে মেটালিক বডি। নিচের অংশে কিছুটা প্লাস্টিক রয়েছে, বাট এর ওজনটা মোটামুটি প্রায় অনেকটা বেশি। আপনারা যে বাটনসগুলো দেখেছেন সবগুলো বাটনসই প্রায় লাল। সো এটি হচ্ছে লিনিয়ার বাটন। চলুন আমরা কিবোর্ডটি একটু লাগিয়ে আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি। জাস্ট লাগানোর পরপরই আপনারা কি দেখতে পাচ্ছেন, লুক অ্যাট দিস ইজ RGB কালার লাইট। 1,67,77,216 কালার। দিস ইজ হিউজ। ওকে, সো আমরা এই কিবোর্ডের আনবক্সিং দেখে নিলাম, এবং আমরা এখন স্পেসিফিকেশন নিয়ে আলাপ করব। এই কিবোর্ডে হচ্ছে মেকানিক্যাল কিবোর্ড, লাইটিং রয়েছে RGB ব্যাকলাইট, এবং লাইট এফেক্টস আপনারা পার কিতে RGB লাইটিং, ব্রাইটনেস পাবেন 2 to 5 ব্রাইটনেস লেভেল, এবং অন বোর্ড মেমোরি 3 প্রোফাইল রয়েছে। কানেকশন টাইপ হচ্ছে টাইপ সি, ডিটাচেবল কেবল, অ্যান্টি গোস্টিং 100% অ্যান্টি গোস্টিং রয়েছে, এবং কি রোল ওভার হচ্ছে এন কি মোড, LED ইন্ডিকেটর রয়েছে, ইয়েস, মিডিয়া কন্ট্রোল রয়েছে, গেমিং মোড রয়েছে, এবং অ্যাকচুয়েশন ফোর্স হচ্ছে 45 গ্রাম এবং 50 গ্রাম। 45 গ্রাম হচ্ছে রেড, 45 গ্রাম হচ্ছে অ্যাকোয়া, এবং 50 গ্রাম হচ্ছে ব্লুতে। আপনারা যখন ব্লুটা কিনবেন এটা একটু জোরে ফোর্স করে প্রেস করতে হবে। এক কি থেকে আরেক কির যে ট্রাভেল ডিস্টেন্স সেটা হচ্ছে 1.8 mm, এবং টোটাল ট্রাভেল ডিস্টেন্স হচ্ছে 3.8 mm, এবং লাইফ স্প্যান কি স্ট্রোক হচ্ছে 80 মিলিয়ন। মানে এক একটা বাটনে আপনারা 80 মিলিয়ন প্রেস করতে পারবেন। এর যে ওজন রয়েছে কেবল সহ প্রায় 900 গ্রাম, প্রায় 1 কেজি ধরতে পারেন। সো দিস ইজ কোয়াইট হেভি অ্যান্ড স্ট্রং। চলুন আমরা এখন দেখে নিব হাইপারএক্স অ্যালয় অরিজিনের যে সফটওয়্যার রয়েছে, সফটওয়্যারের মাধ্যমে আপনারা কীভাবে কালারগুলো চেঞ্জ করবেন। জাস্ট লুক অ্যাট দিস। এখানে এক পাশে এফেক্টস রয়েছে, এক্সপ্লোশন, আবার অ্যাড এফেক্টস রয়েছে। আপনারা এফেক্টসগুলো অ্যাড করতে পারবেন। আপনারা যে কালারটা চাচ্ছেন সেই কালারটা অ্যাকচুয়ালি আপনাদের ইচ্ছে মতো কালারগুলো করতে পারবেন আপনারা, এবং কতটা ফাস্ট কালারটা এখানে প্রডিউস করবে কিবোর্ডে সেটাও আপনারা পাচ্ছেন। এখানে বিভিন্ন মুড রয়েছে কালারের,
একটি হচ্ছে ব্রিদিং মোড, আরেকটি কনফিটি, সোয়াইপ, সলিড, টয়লাইট, ওয়েভ এবং সান। ধরুন আমি যদি ফ্লেমে যাই, ফ্লেমে আমি যখন অ্যাড করব, জাস্ট লুক এট দিস, আমি একটা কি প্রেস করার সাথে সাথে এটা ফ্লেম, জাস্ট লাইটগুলো ফ্লেমের মতো বিহেভ করছে। চলো আমরা ফ্লেমটি কেটে আমরা ফেইডে দিচ্ছি, অ্যাড ফেইড। আমরা ফেইড কালারটি যাচ্ছে, আপনি যখন প্রেস করবেন যে কোনো একটা কিবোর্ডে, যে কোনো একটা কিতে আপনারা যখন প্রেস করবেন তখন আপনারা দেখতে পাচ্ছেন যে লাইটটা ফেইড হচ্ছে বা ফেইড ইন ফেইড আউট হচ্ছে। আমরা এখন ডাইরেক্ট সান কালারে যাচ্ছি। সো লুক এট দিস, এটা সান কালারে বিভিন্ন ধরনের কালার হচ্ছে। ওয়েভে গেলাম, টয়লাইটে যাচ্ছি, টয়লাইটটা একটু ইন্টারেস্টিং, কয়েকটা কালার উকি ঝুঁকি দিবে, তারপর আবার ফিরে যাবে নর্মাল কালারে। সলিড কালারে আপনার জাস্ট সলিড যে কালারটা আপনার যাচ্ছে সেটি, আর সোয়াইপের ক্ষেত্রে অটোমেটিকলি সোয়াইপ হতে থাকবে কালার একটার পর একটা। অ্যান্ড কনফিটির মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন ডিফারেন্ট কালার ডিফারেন্টভাবে আসছে, আর ব্রিদিংয়ে আপনারা দেখছেন যে ব্রিদ ইন ব্রিদ আউট হচ্ছে। সো দিস ইজ রিয়েলি অ্যামেজিং। আর বিশেষ করে আমার কাছে যে জিনিসটা সব থেকে ভালো লেগেছে সেটি হচ্ছে, ধরুন আমি একটা কম্বাইন্ড কালার নিতে চাচ্ছি, এখানে আমি এক্সপ্লোশন দিলাম, এক্সপ্লোশনের সাথে আমি কালারটা একটু চেঞ্জ করে অন্য যদি কালারটা অ্যাড করতে চাই, অথবা অন্য আরেকটা এফেক্ট যদি অ্যাড করতে চাই, যেমন এখানে ব্রিদিং এবং এক্সপ্লোশন দুইটাই আছে, আমি আরেকটা কালার অ্যাড করতে যাচ্ছি, ধরুন আমি টয়লেট কালারটা অ্যাড করছি। সো ব্রিদিংয়ের পাশাপাশি টয়লেট কালারটাও এখানে জাস্ট উকি ঝুঁকি মারছে। দিস ইজ রিয়েলি বিউটিফুল। আর যারা গেম খেলেন, বিশেষ করে গেমারদের জন্য যেহেতু এই কিবোর্ডটি বানানো হয়েছে, তাদের জন্য আরেকটি ইন্টারেস্টিং জিনিস রয়েছে, সেটি হচ্ছে আপনারা আপনাদের যে কিগুলো খুব বেশি ইম্পর্ট্যান্ট গেমের মধ্যে, সেই কিগুলোকে আপনারা অটোমেটিকলি সিলেক্ট করতে পারবেন, মানে ম্যানুয়ালি সিলেক্ট করতে পারবেন। যেমন ধরুন সলিড কালার না দিয়ে আমরা ব্রিদিং কালার দিলাম, ব্রিদিং কালারের ক্ষেত্রে সেকশনটা সিলেক্ট করে আমরা কোন কোন সেকশনগুলো দিতে যাচ্ছি, আমরা এই 4টা সেকশন দিলাম। যেহেতু আপ অ্যান্ড ডাউন ভিডিও গেমসের ক্ষেত্রে এটা খুব বেশি ইম্পর্টেন্ট, আমরা এখন আরও 4টা কালার দিতে পারবো, বা আপনার ইচ্ছে মতো আপনি কিগুলো চুজ করতে পারবেন। ধরুন আমি ওয়েভে গিয়ে এখন অ্যাড করে অন্য কালার দিব, যেমন ধরুন এই হচ্ছে আমার 4টা কালার। সো ওয়েভও হবে, ব্রিদও হবে। সো দিস ইজ রিয়েলি ইন্টারেস্টিং। সো আপনাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর আপনারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নেবেন এবং নিচে বেল আইকনটি প্রেস করে রাখবেন নোটিফিকেশনের জন্য, যেন নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে জানাচ্ছি স্যালিউট। আমাদের আনবক্সিং আজকে এতটুকুই ছিল, এবং রিভিউ ভিডিও আই উইল সি নেক্সট টাইম ইন অ্যানাদার ভিডিও। আনটিল দেন, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।